আজ তোমাদের আমি একটু কবি গানের পাঁচালি শোনাই। একদা এক গাছের ডালে মাংস নিয়ে ঠোঁটস্থলে কাক বসে রয়। শিয়াল ওই সময় গাছতলা দিয়ে যায়। যখন উপর দিকে চায় দেখতে পায় একখণ্ড মাংস নিয়ে কাক বসেছে ডালে গিয়ে। শিয়াল মৃদুস্বরে কাককে ডেকে কয়, শুনো হে কাকের রানী, তোমায় আমি ভালো জানি, একটি গান শোনাও তো দেখি ভাই। শুনে কাক এত প্রশংসা, দূরে গেল মনের হিংসা। কাক ডাকলো কা কা, ঠোঁট হয়ে গেল ফাঁকা, পড়ে গেল সেই মাংসের চাকা। পেয়ে সেই মাংস খণ্ড ছুটে পালায় শিয়াল পাষণ্ড। কাক দুই ঠোঁট করে ভাগ, হা করে চেয়ে রয়। শাস্ত্রকার ওই সময় লিখলেন শাস্ত্রের পাতায়, চাটুকরের চাটু কথায় ভুলবেন না মহাশয়। যাকে সব তত্ত্বে গেছে হয়ে কার জন্য এর কথা কয়ে অন্য তত্ত্বে করবো কেন। আমি তোমাদের একটা পাঁচালি শোনাই এখন। এটা লক্ষ্মীর পাঁচালি নয়, এটা ঋণের পাঁচালি। ভোরে উঠে ভগবানে এই কথা বলি, পাওনাদার যেন এড়াইয়া চলি। টাকা যারা পায় তারা মোটে ভালো নয়, দুই চোখে ঘুম নেই তাদের জ্বালায়। দুই বেলা পাওনার তরে তারা আসে, না পেলে মিঠে বলে নানাভাবে তোষে। আমার এই ঋণ কথা অমৃত সমান, শুনিলে সবাই হয় লুপ্তকাণ্ড জ্ঞান। একদিন দুই দিন তিন দিন পরে কথার খিলাফ হলে তারা সবে ঘেরে। অপমান করে কত শোয়া নাহি যায়, কত কি রাত কিছু থাকতে পলাইতে হয়। দিতে হবে পাওনার টাকা আছে যত, সুদ সহ গালাগালি খেয়ে অবিরত। আমার ঋণের কথা অমৃত সমান, শুনিলে আতঙ্কে যেন বাহিরায় প্রাণ। তারা সে হতাশ হয়ে মুখ কালো করে ঋণ করে পলায়ন করে থাকো দূরে। তারপরে শোধ করে যদি দিতে পারো, গঙ্গায় ডুব দিয়ে পাপ দূর করো। দুনিয়ায় যত ভাই সব হতে সেরা, মনে রেখো যার ঘটি ঋণ দিয়ে ভরা। তাই করি জোর হাতে দিনাকে প্রণাম, ঋণের তওবা দেই হাজার সেলাম। আমার ঋণের কথা অমৃত সমান, ঋণ শোধে আইবার কহে পুণ্যবান।